তবে আমি ক্ষমা করতে পারি ওই সরোবরের ঘাটে ডুব দে তোর মাতে কি মাউটে পরীক্ষা করিব বেকুলা এই সরোবরের ঘাটে বিশ তব নাম শরণ করে জলের রূপ দেব আমি যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও মাগো বেশ বেকুলা তাহলে যা এই সরোবরে ডুব দে আজি জয় মা মনসা বলে জলে ডুব দিলে গো জয় মা মনসা বলে জলে ডুব দিলে গো জয় মা মনসা বলে জলে ডুব দিলে জয় মা মনসা বলে জলে ডুব দিলে গো তম মতি মতি দেন থাকি মা গো ওরে মতি দেন থাকি মা গো তম মতি মতি দেন থাকি মা জয় মা মনসা বলে জলে ডুব দিলে গো জয় মা মনসা বলে দেখুলা ওই তো ঢাকা যায় তোর হাতে উঠেছে শঙ্কর চক্র গদা পদ্ম উঠেছে ওই নিয়ে যাবি লোহার বাছর ঘরে তবে আরো একটি বার ডুব দে এই সরোবরের ঘাটে তোর মা হাতে কি বা উঠে পরীক্ষা করিব বেকুলা সরোবরের ঘাটে তাই হবে জয় মা মনসা বলে আমার ডুব দিবি গো জয় মা মনসা বলে আবার ডুব দিলাম গো তবপতি তবপতি মতি যেন থাকি আমার অন্তরে তবপদে মতি যেন থাকি আমার অন্তরে তবপতি মতি যেন থাকি আমার মা গো জয় মা মনসা বলে আবার ডুব দিলাম গো জয় মা মনসা বলে আবার ডুব দিলাম গো দেখুলা ওই তো দেখা যায় তোর হাতে উঠেছে ওই কাল লাগিনির ভরা তবে ওই নিয়ে যাবি লোহার মাছর ঘরে তবে শুনে রাখে বেকুলা চার পাউরাত্রি চাটি নাক যাবি লোহার মাছর ঘরে এক এক করে বন্দি করবি সুমানের সারথি দিয়ে তবে চতুর্থ প্রহরে যে নাক যাবে আমি ওর কথা বলতে পারবো না তবে মল্লে ছাবি বেকুলা ফেলবি না ধুলাতে নিয়ে যাবি ভেসে ওই গাঙ্গুড়ার জলেতে ছদিন ধরে প্রাণ দান দেব বেকুলা দেব সবার মাঝে চতুর্থ প্রহরী যে নাগ যাবি সেই কথা কেন বলতে পারবে না ওরে বেকুলা তোমার বলতে হবে আমার কথা বলতে হবে হ্যাঁ বলতে হবে ওরে বেকুলা চতুর্থ প্রহরী যে নাগ যাবে তাহলে শুনলে যে ভয়ঙ্কর ব্যাপার দেব বেকুলা তুমি মা আমি তোমার সন্তান হ্যাঁ তুমি আমার কাছে বলবে না তো কার কাছে বলবে ওরে বেকুলা আমি মা হয়ে সন্তানের কাছে যদি বলি বেকুলা তাহলে এই কথা তুই সহ্য করতে পারবি না কেন সহ্য করতে পারবো না ওরে বেকুলা চতুর্থ মহরে যে নাগ যাবে ওই নাগ লোহার বা ছোট ঘরে প্রবেশ করবে তোর স্বামী সেই নাগ দংশন করবে নিষ্ঠুর পাষাণ দেবতা তুমি তুমি মা না মা হয়ে সন্তানের এমন ভাবে তার বাসর ঘরে স্বামী কেড়ে নেবে মা তুমি এক নারী হয়ে আর এক নারী সিঁদুর সিঁদুর মুছে নেবে তুমি নারী না তোমার ফুল তুলসী দু নয়নে জলে দু পদ ধুয়ে জল গ্রহণ করি কেন আমার কপালে এত দুঃখ কষ্ট দিয়েছো ফিরিয়ে নাও আমার শ্বশুর পাপ করেছে তার জন্য কপালে দুঃখ আমার হ্যাঁ পাপের প্রায়শ্চিত্ত করতে হবে পিতার পাপে পাঁচ নষ্ট হ্যাঁ আর আমার স্বামীর জন্য জনকস্তস্ত হ্যাঁ বাহ
महादेव दबा तुम्हार असीम करुणा बीस तुम जहा बाणी बोले जहा बाणी एक तक तब मने रेखो আমার স্বামীকে যমনি কারবি তমনি ফিরিয়ে দিতে হবে। ওরে বেখুলা, হ্যাঁ আমি ও নারী, আমি ও মা, তাহলে আমার দেহটি পাষাণ নয় রে, তাহলে আমি ছমাস ছদিন রেখে দেব ওই দেব সবার মাঝে প্রাণ দানে দেব তোর স্বামীকে। মাগু, তোমার কাছে একটা কথা বলি মা। বল বেখুলা। কিছু চাই না, যত কষ্ট আমায় দাও দিবি শৈবা শক্তি এতটুকু দিও, তোমার চরণতলে পুষ্পাঞ্জলিতে পদ ধুয়ে আলো করে রাখতে পারি যেন আমার স্বামীকে ফিরিয়ে দিও। হ্যাঁ বেখুলা, আমি কথা দিলাম এই সরোবরের ঘাটে। তবে বেখুলা, তোর শ্বশুরে যিনি হবেন তিনি বড় তোকে দায় ফেলেছে, কঠিন পরীক্ষায় ফেলেছে, পারবি বেকুলা? পারবি না, কোনোদিনে পারবি না। কেন পারবো না? মায়ের না আশীর্বাদ পেলে ওই কঠিন কাজ কোনোদিন উত্তীর্ণ হতে পারবি না। তুমি তো মা, আমি তোমার সন্তান, ছোটবেলা থেকে বড় হয়েছি, তোমাকে না জল দিয়ে আমি জল গ্রহণ করিনি, দ্বাদশী একাদশী সবই ব্রত পালন করি, ফুল তুলসী দু নয়নী জল দু পদ ধুয়ে জল গ্রহণ করেছি, কেন পারবো না? আমি তোমার দাসী, আমি পঞ্চগুলি লোহের কলা অনিবেশে রন্ধন করতে পারবো। পারবি তো বেখুলা? হ্যাঁ, তাহলে তুমি আশীর্বাদ করো, আমি কেন পারবো না? ওরে বেখুলা, তাহলে ওই প্রাসাদের মাঝে কাঁচা হাড়ি কাঁচা সোনা কাঁচা বেলার জালে আর এই কই জল দিয়ে আর মিনিটের মধ্যে সিদ্ধ করবি এই দেবী মনসার বরে। আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি যেন পঞ্চগুলি লোহের কলা অনিবেশে রন্ধন করি, আমাদের রাজ্যের মান মর্যাদা উদ্ধার করতে পারি এবং তোমার সম্মান উদ্ধার করতে পারি। হ্যাঁ বেখুলা, আমি কথা দিলাম, আমাকে আশীর্বাদ করো, আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করলাম। বেখুলা যা, তোর মনস্কামনা পূর্ণ হবে, মনস্কামনা পূর্ণ হবে, মনস্কামনা পূর্ণ হবে। অজমার চকি পারে সতি আমার মা গো, অজমি জন হতি পারে সতি আমার চোখে যা ও মহাব নামা আমি জন হতে পারি সতি আমায় মা গো, আমি জন হতে পারি সতি আমি অতি তোমার চরণ দোটে আমি জন হতে পারি সতি আমায় মা গো, আমি জন হতে পারি সতি ফুল তুলসী গঙ্গাজলি পূজি আমার নয়ন জলে, সারাটি জীবন আমি জান
सीधा गेलाम
ও বাবা গোদাই ও মাই মালে আই বাবা আমায় ছেলে কোথায় কোথায় গেলি রে ও মা তুই একবার আমার বুকে আয় না রে ওরে গদাই চন্দ্র পাল বলে ওই আমায় ডাকলো কে আমায় চাঁদ করে না বৈশাখে আমায় চাঁদ করে না বৈশাখে গদাই চন্দ্র পাল বলে ডাকলো কে আমায় চাঁদ করে না বৈশাখে আছে কমলি হারা তোমরা জেনে কি জানো না বইয়ের চিন্তা চিন্তায় আমি হইছি সাহারা রামনি হারা আমার চোখ বনে না বৈশাখে মানে চাঁদ বনে না বৈশাখে গদাই চন্দ্র পাল বলে ডাকলো কে বাবা কোথায় ও মারে ও মা তুই কোথায় চলে আজ গেলি রে ও গোদাই গোদাই রে ওর হারামির বাচ্চা রে ও বাবা গুদাই কে রে এই কে এই কে এই কে ও কুরো ও কুরো আমার আমার কিসা বলাস হলো কুরো রে অমন করে কাচ্ছিস কেন তোর মা কখন মারা গেছে রে বাবা কি আছে তোর মা কখন মারা ওরে কুরো আমার মা যদি মরে যেত কুরো তাহলে আমার গলায় কাঁচা থাকতো রে ঠিক বলেছিস বাবা তোর মা মারা যায়নি তাহলে মনে হয় তোর শালি মারা গেছে ও কুরে আলি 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 করতে বেয়ে বেয়ে যাচ্ছে কোথায় মনে হয় একটা গন্ডগোল হচ্ছে কেন কি হয়েছে সে মনে হয় গোড়াই শাউরি মরে গেছে ও কুরো ও কুরো ও কুরো ওই ঝাড়ে মাথায় আর কাজ করছে না মনে হচ্ছে আচ্ছা যাই হোক এ গোদাই গোদাই যাই হোক পথ চলে আমিও ক্লান্ত তুইও খেতে খেতে ক্লান্ত বউ মাটার ডাক একটু জল খাবো এর কোথায় ঘাটিছি আমি এ ভাই
Sanjoy. Hey, stop! Stop! Hey! Come and bat me. Come and bat me. Gaza in your zone. Stop. Gaza in your zone. Hey, you are here? I am doing well. You are just going to talk to me. Hey, Kalu. Who? Stop. Hey, stop. Come and bat me. Hey, stop. Come and bat me. আমি গদাই পাড়কে খুব ভালোবাসি, তাই একে সম্মান করি। আর ভালোবাসার কষ্ট আমি বুঝি, ভালোবাসার কষ্ট কেউ বোঝে না তো। জীবন দিয়ে জানে আমি বেঁচেছিলাম ভালো, আমার ভুল বুঝিয়া দূরে চলে জানে আমি বেঁচেছিলাম ভালো। চলে গেল আইদে ভালোবাসা আমার কইনি নৈরাশা, আইদে ভালোবাসা আমার কইনি নৈরাশা, ভালোবাসার মুখ আমি দেখাই কেমন, ভালোবাসার মুখ আমি দেখাই কেমন। গোষ্ঠীর গুদমারি সবাই শুনুক, আরে ভালোবাসার জীবনে একবার আছে, চারবার আছে না।